হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসি এলিফ্যান্ট ফলস শিলং। আমাদের এটার আজকে প্রথম সফর। ওয়েলকাম টু এলিফ্যান্ট ফলস। এই এলিফ্যান্ট ফলসের পাশে এই কিছু দোকান, খাবার দোকান। আমরা ঠিক এই রাস্তা দিয়ে আসলাম, তো এই রাস্তা দিয়ে এসে আমরা ঠিক এভাবে এলিফ্যান্টে ঢুকবো। আমাদের 100 রুপি করে টিকিট আমাদের লেগেছে। আজকে 2রা নভেম্বর, রোজ বুধবার। তো শিলংয়ের আমাদের একদিনেরই ট্যুর। গতকাল রাতে আমরা শিলং আসি, হোটেলে ছিলাম। তো আজকে সারাদিন থেকে কালকে আমরা আসাম চলে যাব, গুয়াহাটি। তো আজকে 4টে স্পটটি দেখানো শুরু হলো। হ্যাঁ, আপনারা দেখতে থাকেন। 100 টাকা টিকিট। এখানে 3টি পাথর দেখতে পাচ্ছেন। এই 3টি পাথরের একটা মর্মার্থ আছে। এই 3টি পাথর হলো খাসিয়ানরা যারা আছে এখানে, খাসিয়ানরা তারা এর পুজো করে। এটা প্রায় অনেক জায়গায় এরকম পাথর আছে। এটাও আমার এই দাদা, রঞ্জিত দাদা, উনি আমাদের জানাইলো আর কি। তো আমরা নেমে যাচ্ছি। আমরা চলে আসলাম এলিফ্যান্ট ফলসে। এই হলো এলিফ্যান্ট। ঘন্টা 2-1 সময় এখানে লাগবে। তো এই ফলসটি আসলে প্রাকৃতিক ফলসের মতো না। আমাদের যে ড্রাইভার রঞ্জিত সিং, উনি বাঙালি, উনি আমাদের অনেক ইনফরমেশন দিয়েছে। তো আমরা আসলে একটা প্যাকেজ নিয়েছি 4টি স্পট দিয়ে। তার ভিতরে এই প্রথম একটি, আজকের প্রথম স্পট। হ্যালো, এখানে মনে হয় 3টা ফলস আছে। ফার্স্ট ফলস, সেকেন্ড ফলস, থার্ড ফলস। ও ফার্স্ট ফলস বলতে আমরা যেটা দেখলাম এটাই। এখন সেকেন্ড ফলস হলো আমরা ওই দিকে যাবো। হ্যাঁ, ফার্স্ট ফলস থেকে আমরা এখন সেকেন্ড এবং থার্ড ফলসের দিকে যাচ্ছি। তো তারা এই রাস্তাটা দেখাইছে, অনেকটা আলোটেলা গুহার মতো নিচের দিকে চলে যাচ্ছে। এই যে অনেক মহিলারা, ওনারা উঠতে পারতেছে না, অনেক নিচে যেতে হচ্ছে। মেবি এই ফলসের নিচের দিকে আমরা এখন যাচ্ছি। আমরা সেকেন্ড ফলসে যাচ্ছি, সেকেন্ড এবং থার্ড দুটো একসাথে। এইটা এক আঙ্কেল মনে হয় কারোর জন্য অপেক্ষা করতেছে। কেউ নিচে নামছে, উনি নামবে না। আর আমাদের বন্ধুরা যাচ্ছে এলিফ্যান্ট ফলসের সেকেন্ড এবং থার্ড ফলস। প্রথম ফলস আমরা দেখেছি। আর প্রথম ফলস থেকে যে পানিটা আসতেছে, সেই পানিটাই অ্যাকচুয়ালি এখান থেকে ফেরত আসতেছে। আপনারা দেখতেছেন, শব্দও শুনতেছেন এবং পানির ফোয়ারা দেখতেছেন যে পানিটা নেমে আস্তে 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 এই ব্রিজটা হয়ে চলে যাচ্ছে একদম নিচে। দিস ইজ সেকেন্ড ফলস অফ এলিফ্যান্ট। প্রথম ফলসের পরে দ্বিতীয় ফলস। হ্যালো, এটা হলো থার্ড ফলস। আমরা প্রথম ফলস দেখলাম, দ্বিতীয় ফলস দেখলাম, এটা তৃতীয় ফলস। এলিফ্যান্ট ফলসের ফার্স্ট ফলস আমরা এখন চলে যাচ্ছি। এই হলো এলিফ্যান্ট ফলস। এখান থেকে আমরা এভাবে চলে যাচ্ছি। আর এইটা ছিল সেকেন্ড ফলস। হ্যাঁ, হাঁপিয়ে গেছি, অনেকখানি নামতে হয়। আমরা এক্সিট করতেছি এই রাস্তায়। ওকে, হ্যাঁ, এলিফ্যান্ট লজ থেকে এখানে এলিফ্যান্ট ফলসের পাশে একটি ছোট্ট পার্ক, রমনা পার্কের মতো, মেল্টিন অ্যামিউজমেন্ট পার্ক। উল্লাস ভাই বললো এখানে একটা আমরা বসলাম পানি খাওয়ার জন্য। জাস্ট 2.5 মিনিটস।
এখানে কিছু বাচ্চাদের খেলনার জায়গা আছে, এই আর কি অ্যাজ ইউজুয়াল জিনিস।